ব্রহ্মবাচ ভবসহিতে প্রজাপতি বলন্তি শুণ দাশরথি পূর্বে মোয়াদি দিগপাড়ে মিলিলে তোর পাদ মূলে তাহাঙ্ক রক্ষা অর্থে হরি দেবকী গর্ভে অবতরি নিবাসী অনেক অসুর হরিল নিরভার হে দেব দেব জগন্নাথ হে ঋষি কেশ পরমার্থ গোবিন্দ কৃষ্ণ দামোদর হরিল নিরভার দেবক বাক্য উপদেশে আউত ভার নাহি শেষে দুষ্ট সংহারি সাধু গুড়ে ধর্ম আর পিল নিশ্চয় ধরণী সংকট ধরি তোজস সর্বদিকে পুরী যাদব মধ্যে দেহ ধরি মর্তে অদ্ভুত কর্ম করি সম্ভবী ভুবন মণ্ডলে যে অবা কল ক্ষিতি তলে সে কলি কলু সনাশন যে মুখে করিবে কীর্তন সে জন মধ্যে পুণ্য দেহা তাকু ন লাগে বিষ্ণু মায়া তু দেব বসু দেব ঘরে জন্মিলু দেব কি উদরে শতধিক পঞ্চবিংশ তহর পুরিলা বয়স মনুষ্য ভোগ পূর্ণ হই আউ তো প্রয়োজন নাহি দেবক কার্য শেষ হই নিজ ভুবনে চল তুহি যাদব বংশ মোহিতলে মরিবে বিপ্র সাপ ফলে তু নাথ জ্ঞান ধ্যানেশ্বর জহি হুই বাঞ্ছা তোর আম্ভর বাক্য অনুসরি ভোনাথ চল নিজ পুরি আম্ভে যে তুম্ভর কি কর তু নাথ জীবন আম্ভর তোর গোচরে জ্ঞান দীক্ষা শরণ গলু কর রক্ষা শ্রী ভগবান উবাচ ব্রহ্মা বচনে অবধান হইলে দেব কি নন্দন ব্রহ্মা বচনে অবধান বইলে দেব কি নন্দন গভীর নাদে দামোদর পলন্তি শুণ বেদবর তুম্ভ বচনে অবতরি মর্তি মানব দেহ ধরি অবনিভার কলু শেষ কেবল হইলা উশ্বাস এ যদু বংশ বাহুবলে ব্রাহ্মণ আচ্ছা দিবে বলে যে শনে সমুদ্র উল্লোল লঙ্ঘিলে নহর হই কূল এহাকু সংহারণ করি যেবে মু জীবি নিজ পুরী তেবে যাদব বলত্রাসে লোকে নথিবে দোষ দিশে মুহি বিনাশী দুষ্ট বল ধরণী করিবি কুশল এবে মু নিজ বংশ মারি সংকট পৃথিবী উদ্ধরি তেবে মু জীবি নিজ স্থান হে ব্রহ্মা সত্য বচন শ্রী শুক উবাচ হেমন্ত কৃষ্ণর বচন শুনি সন্তোষ ভগবান ব্রহ্মাদি সর্বদেব গণে নমিলে গোবিন্দ চরণে কৃষ্ণ বচন শিরে ধরি গলে সে যে যাহার পুরি এবে শুন নরপতি অদ্ভুত গোবিন্দর গতি ভূমি গগন ছন্ন দিশে ঘর অদ্ভুত যদু বংশে উৎপাত দিশে নিরন্তরে দ্বারকা বাহ্য অভ্যন্তরে দেখি চকিত চক্র পাণি পুছন্তি বৃদ্ধ জনে আনে
শ্রী ভগবান উবাচ দেখি উৎপাত ঘোর নাদ কিয় বা পড়িব প্রমাদ ব্রাহ্মণ সাপ কপানল নিশ্চে দহিব যদুকুল সে বিপ্র সাপ ক্ষয় অর্থে উপায় ন দেখো ইয়েতে এণু দ্বারকা পুরে বাস আম্ভর নুহ ই বিশ্বাস প্রভাস তীর্থে চাল যা জহি সকল তীর্থ সেবা দণ্ডে হে বিড়ম্বন কর দেখো উৎপাত ভয়ঙ্কর পুণি বলতি চক্রপাণি আম্ভে পুরাণে অছু শুণি দক্ষর সাপে চন্দ্রঙ্গে বাধিলা রাজ যক্ষ্মার সে পুণি ব্রহ্মা বাক্যে গলা প্রভাস তীর্থে স্নান কল তক্ষণে হইলা নিরুজ অধিকে বিরাজিলা তেজ আম্ভে সে তীর্থে স্তরি স্নান ব্রাহ্মণে দেবা মহাধান পিতৃত শিবা পিণ্ড দানে বিপ্রে ভুজাই বিষ্ট অমূল্য রত্ন বিপ্রে দেই বাক্য কহিবা চাটুয়াই মন সন্তোষে ধন দেবা নিরতে চরণ সেবিবা ধন কর পুণ্য সেবা ফলে কিবা অসাধ্য মোহিতলে বিপ্রঙ্ক মন তোষ করি আম্ভে বা বিপ্র সাপুতরি দানে সকল পাপ হরি নাবি দেশনে সিন্ধু তরি শিশু কৌবাচ এমন কৃষ্ণ বাক্য শুনি সকল বুদ্ধে মনে গুণি কৃষ্ণর বাক্য সত্য করি তীর্থ গমন মনে ধরি রথ সকট গজবাজি যে যাহা অনুরূপে সাজি ধনু খড়গ আদি করি সমস্তে অস্ত্র শস্ত্র ধরি সজ হইলে তো সমনে গোবিন্দ তীর্থ অনুমানে উদ্ধব দেখি তাহা মনে জানিলা কৃষ্ণর বচনে অদ্ভুত ভয়ঙ্কর চাহি চকিতে চিত্তে বিচার হই ব্রাহ্মণ সাপে যদু বংশ অবশ্য বেগে জীবে নাস মায়ার যোগে কৃষ্ণ রাম নিশ্চয় জীবে নিজ ধাম উদ্ধব এবং তবিচারি বেরিলোচনু বহিবারি কান্দে কৃষ্ণর সন্নিধানে গোপতে আত্মা বিদ্যমানে শ্রী উদ্ধব উবাচ কৃষ্ণ চরণ ধরি করে উদ্ধব কহে শোক ভরি তু দেব দেব নিরঞ্জন হে পুণ্য শ্রবণ কীর্তন কুল কি সংহারিবু তুই এমন্ত প্রায় মনই তু যে বলাউ ভগবান ন করু বিপ্র সাপান তু কাল রূপী মায়া ধর এ রূপ করিবু অন্তর এ নর লোক ছাড়ি হরি নিশ্চয় জীবু নিজ পুরি তোহর ভয় চরণ পরম মঙ্গল কারণ সে পাদে মন মোর জোড়ি তিড়ে হে ন পারই ছাড়ি সে পাদে পশিলি শরণ মতে ন ছাড় নারায়ণ তু নাথ শরণ সদর তোর সঙ্গতে মতে কর তোর চরিত সুধ পান যে করে শ্রবণ কীর্তন যে প্রাণী কর্মে পান করে সকল কর্ম সে পাশরে মার্জন সুগন্ধলে বনে
আসনে ভজনে শয়নে সঙ্গুন ছাড়ু প্রভু মতে মুয়ে বেন দেখিলে তোতে কেমতে ধরিবি জীবন হইব দোষ দিগ শূন্য তোহর অঙ্গ উপহার শরীরে ভূষণ মোহর গন্ধ চন্দন মালা দেতে ভুঞ্জই তোর ভগবন্তে তোর নির্মাল্য নিত্য খাই তোর নয়নে দেখই তুজে মোহর প্রাণ বন্ধু উদর তোর মায়া সিন্ধু তু নাথ শরণ সদর মতে তুনিয় সঙ্গ তোর যে প্রাণী দিগম্বর হই ভ্রমে সন্ন্যাসী দেহ বহি ইন্দ্রিয় গণে দৃঢ়ে ছন্দি মন পবন হৃদয় রুদ্ধি ব্রহ্মচিন্তয় অবিরতে নিরহংকার শুদ্ধ চিত্তে তপ কোষণ সহে নিত্য নির্মল মতি উর্ধ্বরে ষষ্ঠাঙ্গ জগ ভাবে চিন্তি লভই ব্রহ্ম জ্ঞান গতি তোর অমৃত রসবাণী নিরতে শ্রবণে যে শুনি তোর সেবক যার বন্ধু হেড়ে সে তোরে ভব সিন্ধু তোহর শ্রবণ কীর্তন অন্যান্য কহন্তি বচন তোহর পাদে যার মন সে প্রাণী ভকত প্রধান শিশু কৌবাচ হেমন্তে উদ্ধব বচনে নিবেদি কৃষ্ণ সন্নিধানে উদ্ধব কহে পুণ পুণ স্বামীর যেতে ভাব গুণ উদ্ধবে কহতি অচ্যুত যেণু সে কান্ত ভকত শ্রী একাদশে ভাগবত সুখ কহতি জ্ঞান তত্ত্ব অমৃতর সময় বাণী শুনি তরিবে সাধু প্রাণী সিদ্ধ সঙ্গমে মনোরথ কহই জগন্নাথ দাস ইতি শ্রীমদ্ ভাগবতে মহাপুরাণে পরমহংস্যাং সহিতায় বিলাপ নাম সপ্তম অধ্যায়।